আপনাদের কষ্টের টাকার মূল্যায়ন ফারুক মোটরস দিতে জানে। ইনশাআল্লাহ আসবেন ভাই, এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন বাইক নিতে। বাইক দেখবেন চোখ দিয়ে একবার, নিতে মন চাইবো বারবার। হ্যাঁ, এটাই সেই ফারুক মোটরসের বাইক। আসতে পারেন, একবার হলো ভিজিট করে দেখতে পারেন। এই ধরনের বাইকের প্রয়োজন হলে অবশ্যই চলে আসেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব তো দেখতে আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।